আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বরাবরের মতো আরেকটি গাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা টাটা 1109 ট্রাক, লোকাল বডি। এটা দিয়ে আপনারা 5000 ইটা লোড দিতে পারবেন। গাড়িটার কন্ডিশনটা দেখেন। আমি গাড়ির কন্ডিশনটা আপনাদের দেখানোর চেষ্টা করি, আর ডিটেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আর প্রথমে গাড়ির ভিতরের অংশটা দেখাই। ভিতরের অংশটা দেখেন, সিট বাঁধানো আছে, সুন্দর। দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ। স্টার্টিং গাড়িটা 2012 মডেল। গাড়িটা একেবারে ফ্রেশ আছে। দেখছেন সামনে থেকে গাড়ির লুক দেখতে এরকম। গাড়িতে 10 টাকারও কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। গাড়ির নাম্বারটা ঢাকা মেট্রো 166508। দেখেন গাড়িটা খুব সুন্দর। গাড়ির ডাইন পাশটায় দেখতে এরকম হবে। বডিটা কত সুন্দর বডি। এটা সামনে ডান পাশের টায়ার এবং পাত্তি সিট। দেখেন চ্যাসিসটা দেখেন একেবারে ফ্রেশ। চ্যাসিস একটা নাটও এ পর্যন্ত খোলা হয় নাই। দেখেন চ্যাসিসটা দেখেন। বডিটা সম্পূর্ণ স্টিল বডি, শুধু সাইড ডালা কাঠের। দেখছেন একেবারে ফ্রেশ, কোনো জংকার নাই, কিছু নাই। তেলের ট্যাঙ্কিটা দেখেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তেলের ট্যাঙ্কিটা বিশাল। দেখেন পাততেছে। ডান পাশের পিছনের টায়ার মোটামুটি ভালো আছে, তারের টায়ার লাগানো। দেখেন পাত্তি সাইড বাঁধানো সুন্দর, একটা পাত্তিও কোনো ভাঙা নাই, ছুরা নাই। বডিটা একেবারে ফ্রেশ। পিছন থেকে দেখেন বডিটা কত সুন্দর। চ্যাসিসটা পর্যন্ত পরিষ্কার আছে। বন্ধুরা, এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদের সাভার নয়ারহাটে। এই গাড়িটি নয়ারহাট আছে। এটা বাম পাশের পিছনের টায়ার পাতি সিট দেখেন। বন্ধুরা, এই গাড়িটির দাম চাওয়া হইতেছে 8,50,000 টাকা। তবে এখানে দামাদামির অপশন অবশ্যই আছে। আমাদের হটলাইন নাম্বারে আপনারা ফোন দিবেন, আমি নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করবেন। এটা পর্যন্ত নতুন লাগানো, সামনের টায়ার, বাম পাশের। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য